রাঁধুনিদের জন্য নতুন টেকনিক বা নতুন বুদ্ধি। আমি যেভাবে আমার সংসারের কাজ আগে রাখি, এরকম করে আমি মরিচ ভেজে তারপরে একটু হালকা গুঁড়া করে বক্সে রেখে দিই। কারণ অনেক সময় ভর্তা খেতে হয়, ভর্তা খাওয়ার সময় একটা দুইটা করে মরিচ ভাজতে গেলেও কিন্তু সময় লাগে। সেই জন্য আমি এরকম বেশি করে ভেজে তারপর আমি গুঁড়া করে একটা বক্সে রেখে দিই। যখন ভর্তা খেতে মন চায় বা মরিচ ভাত খেতে মন চায় তখনই কিন্তু খাওয়া যায়। এরকম করে সবগুলো মরিচ আমি ভেজে নিচ্ছি, এখন গুঁড়া করব। এটা দেখতে পারবেন দ্বিতীয় শর্ট ভিডিওতে।